যার তলোয়ারের আঘাতে আমি খুন হয়েছি, আমি মূলত তাকেই বাঁচাতে গিয়েছিলাম। কত বড় বোকা আমি! সিজু, আজ খুব ইচ্ছে হয়েছিল তোমাকে শেষবারের মতো একটা বার দেখবো, বাট তুমি সামনে আসলে না। 156 মিনিট কথা বলেছি, কিন্তু তুমি সামনে আসো নাই। অনেক আকুতি মিনতি করেছি, সামনে আসো নাই। তোমার ওই মুখটা আমাকে দেখাও নাই। আমি কথা দিচ্ছি আর কোনোদিন তোমার মুখ দেখতে চাইবো না, আর কোনোদিন তোমার সামনেও গিয়ে আমি দাঁড়াবো না। আমার দুঃখ আমি বুঝি, কেউ তো আর বুঝে না। তবে আজকে তোমাকে যে নামে ডেকেছি না, যার ভাঙে মন সেই তো জানে মন ভাঙার যন্ত্রণা, হাই রে। এই নামটাই আমার উপন্যাসের পাতায় থাকবে। যার ভাঙে মন সেই তো জানে মন ভাঙার যন্ত্রণা। যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে সেদিন বুঝবে। অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে সেদিন আমার ঝরে যাওয়া চোখের প্রতিটা প্রাণীর ফোঁটা তোমার জীবনে অফুরন্ত সুখ নিয়ে আসুক। সাধারণের দলে মিশে যেতে আমি রাজি নই, হয়তো তার চোখে আমি কোনো বদলে যাওয়া বই। উপেক্ষা দিয়েই সে আমায় চেনে, এ তো আমার ওই অধিকার। কারণ প্রিয় মানুষটার ব্ল্যাক লিস্টে থাকাটাও ভাগ্যের ব্যাপার। তোমাকে এতটা ভালোবেসেছি, বলতে পারিনি তোমার মায়া। হৃদয় জুড়ে আজও ভাসে সেই রূপের আলো ছায়া। স্মৃতিরা দেয় দু চোখে জল, তবুও মনটা আসে। তুমি ছিলে, তুমি আছো এই ভালোবাসার আসে। দূর থেকেও টানে যে বন্ধন, এ কেমন অবিচল টান। জীবনের গাথায় তুমি প্রথম, তুমি শেষের গান। আমাকে কষ্ট দিয়ে যদি তুমি ভালো থাকো, তাহলে আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি সুখী হও। আপনার যদি খুব বেশি মন খারাপ হয়, তাহলে আকাশের দিকে তাকিয়ে থাকবেন। তাহলে দেখবেন হয়তো আপনার মনটা আকাশের মতো পরিষ্কার হবে। নয়তো মেঘ জমলে যেমন কান্না করে, তেমনি আপনার মনটা কান্না করে। অধিকার না থাকা সত্ত্বেও হাজারবার বিরক্ত করেছি তোমায়। ভুল বুঝো না প্রিয়, পারলে ক্ষমা করে দিও আমায়। হে প্রিয় মানুষ, তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি আমাকে আজকে সবখান থেকে ব্লক মেরে দিয়েছো আর খুব সুন্দর একটা নাটকের স্ক্রিপ্ট সাজিয়েছো। যে স্ক্রিপ্টটা আমার মুখস্থ, এবং সেই স্ক্রিপ্টের সব ঘটনা আমার জানা। তুমি অবশ্য আমাকে ব্লক না করলেও পারতা, আমাকে যদি সরাসরি বলে দিতা, তাহলে আমি আর কোনোদিনও তোমাকে বিরক্ত করতাম না। আসলে আমি একটা বোকা মানুষ, আমার বুঝতে দেরি হয়ে গেছে যে আমি মানুষকে বিরক্ত করি, আর আমি বিরক্তের কারণ হয়ে গেছি তোমার কাছে। সেজন্য তুমি আমাকে বাধ্য হয়ে ব্লক করছো। এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, কোনো আফসোস নেই, কোনো কষ্ট নেই। তবে একটা কথা বলবো সবসময়, যেখানেই থাকো ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। জীবনে অনেক সুখী হও, সেই কামনা করি। ভালো থেকো। তোমার প্রতি আমার অদ্ভুত মায়া, অথচ দেখো তোমার সাথে আমার কিছুই নেই, না যোগাযোগ না সম্পর্ক। আমি পৃথিবীর সব সহ্য করতে পারি, কিন্তু তোমার মুখে বলা স্বার্থপর কথাটা সহ্য করতে পারি না। বিয়ে করলে তুমি, চলে গেলে তুমি, ঘরও বাঁধলে সুখের, অথচ আমি তোমাকে ভালোবেসে আজও একাই রয়ে গেলাম। জানি ভালোবাসলে কষ্ট পেতে হয়, তবুও তোমার স্মৃতিগুলো বুকের মাঝেই রয়। একদিন সব স্মৃতি ক্ষয়ে যাবে, পড়ে রবে নিথর দেহ। কেউ হয়তো অ্যালার্ম দিবে, আমি তখন মৃত।
কোনো এক মায়াবতীর চোখের মায়ায় পড়েছিলাম, পাগল হয়েছিলাম তার মিষ্টি হাসিতে। মনকে অনেকবার বারণ করেছিলাম, যাস না তুই ভালোবাসিতে। তাকে ভালোবাসলাম, কষ্ট পেলাম, জীবনটাকে নষ্ট করলাম, তবুও তারে পাইলাম না। সে আমায় ছেড়ে গেল খুব অকালে। সে আমার ঘুম ভাঙাতো প্রতিদিন রোজ সকালে। সকাল গেল, দুপুর গেল, রাত্রি গেল, তবুও সে আইল না। আমার এই অবুঝ বোকা মন তারে কখনোই পাইল না। হ্যাঁ, তুমিই ঠিক ছিলে। আমি তোমাকে সবখান থেকে জাতাকলের মতো আটকে ফেলেছি, তাই তুমি আমার প্রতি খুবই বিরক্ত। সরাসরি না বললেও বুঝতে পারি প্রিয়, মনে রেখো আমি তোমার প্রতি আসক্ত। মানুষের দেহ মরে যায়, কিন্তু প্রেম মরে না। আমি গাছ থেকে 12 বছর আগেই মারা গেছি। এ জীবনে হয়তো সুখ পাবো না কখনো, এটা বুঝতে পেরেছি হারিয়েছি তোমাকে যখন। হাজারো পরিকল্পনাকারী ব্যক্তির চেয়ে একজন পরিশ্রমী ব্যক্তির সফলতা অনিবার্য। প্রতিটা মানুষের জীবনেই একবার করে দুঃসময় আসা উচিত, তা না হলে বোঝা যায় না আসলে প্রকৃত বন্ধুত্ব কি। এই প্রহেলিকায় ভরা জীবনটাই এমন, আসলে যা চোখে দেখা যায় তা আসলে দেখা যায় না। আমি জানতাম তুমি আসবে, তাই অপেক্ষা করেছিলাম কোনো এক বসন্ত বিকেলে। জীবনে সুখ খুঁজে পেলে ঠিকই, কিন্তু অন্যের দুঃখের কারণ হয়ে। সুখটা না হয় তোমার কাছেই থাক, দুঃখটা আজ আমার হয়ে যায়। শুনেছি তাহলে একে হয় না, দুয়ে দুই হতে হয়। ছোট্ট একটা ভুলের জন্য হৃদয় ভাঙার পর আর কারোর সাথে হয় কিনা জানি না, তবে কেন বারবার আমার সাথেই হয়। দুঃখে ভরা জীবন আমার কপালেরই লেখা। জীবনে আর কোনোদিনও হয় না যেন। সুখে থেকো, ভালো থেকো বলি সারাক্ষণ, কখনো আর কোনোদিনও হয় না যেন। আপনি আমাকে ভালোবাসতেন কিনা জানা নেই, তবে এই আমি আপনাকে খুঁজে পেতাম আমাতেই। তোমারে পাওয়া এত কঠিন কেন? এই পাওয়া না পাওয়ার প্রতিযোগিতায় আমি ভীষণ ক্লান্ত। সুন্দর মুখ দেখে আনন্দিত হয়েও না, কারণ সুন্দর অসুন্দর সবই খোদার সৃষ্টি। আপনি বুদ্ধিমান হলে অন্যের সমালোচনা বাদ দেন, আপনার চেয়ে আমি ভালো অন্যের কাছে খোঁজ নেন। তুমি আমার দুঃখের কারণ হলেও একমাত্র তোমার কারণেই হাসি। পুরুষ তাকেই খুব যত্ন করে এই বুকের মধ্যে ধরে রাখতে চায়, যার কাছে সে আস্থা ও ভালোবাসা। মানুষের জীবনের প্রথম প্রেম খুব মধুর হয়, আবার তার জীবনে সবচেয়ে বেশি কষ্টের কারণ সেই প্রথম প্রেমই হয়। চলে গেছো, দুঃখ নাই, কারণ আমি তোমার সুখ চাই। দূরে আছো তাতে কি,
এখনো তোমায় অনেক ভালোবাসি। এই পৃথিবীতে সবাই সবার প্রিয়জন, কিন্তু এই আমি কারো প্রিয়জন ছিলাম না, শুধুমাত্র প্রয়োজন ছিলাম। কখনো ছেড়ে যাবে না বলা কান্না করা সেই মানুষটাও আসছে মিঙ্গেল, কিন্তু তার অপেক্ষায় থাকতে থাকতে এখনো আমি সিঙ্গেল।